নমস্কার সবাইকে, নতুন একটা মিনি ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো। সো আমি গিয়েছিলাম কালকে বাজারে, তো সেখান থেকে কিছু টুকিটাকি জিনিসপত্র কিনেছি, পেন, আর্ট পেপার, এ4 পেজ, আর অনেক কিছু কিনেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। যত মানুষ চিনবেন তত একা থাকার ইচ্ছেটা বেড়ে যাবে, কারণ একাকিত্ব কখনো বেইমানি করে না। এই পেনগুলোতে না খুব স্মুথ ভাবে লেখাটা নিয়েছিলাম পার্টিকুলার একটা ড্রেসের সাথে। তো তাহলে যে ক্লিপটা সত্যি দেখি পছন্দ হয়। মা এরকম একটা ব্যাগ নিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো বাই।